আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। ফেনী থেকে মহিউদ্দিন ভাই এই ইঞ্জিনটা নিয়ে আসছিলেন। ইঞ্জিনের সমস্যা ছিল, ইঞ্জিন স্টার্ট নিচ্ছিল না। তো আমরা মেশিনটা সুন্দরভাবে সার্ভিস করলাম। আর আমাদের কাছ থেকে মেশিনটা নিয়েছিলেন মহিউদ্দিন ভাই মিনিমাম 2 বছর আগে। তো 2 বছরের মধ্যে একবার সার্ভিস করানো হয়েছে মেশিনটা। তো আমরা কীভাবে মেশিনটা সার্ভিস করছি বিস্তারিত পরে বলবো। আর এখানে আমরা স্টার্ট দিব। একদম এখানে স্টার্ট।